বাংলা বর্ষপঞ্জি ও ঋতুচক্র অনুযায়ী বাংলাদেশে শীত মৌসুম আসতে হাতে গোটা দিন দশেক বাকি। তবে এরই মধ্যে শীতের আগমনী বার্তা দিচ্ছে প্রকৃতি। আবহাওয়া এসেছে পরিবর্তন, শৈত্যপ্রবাহের ইঙ্গিতও দিচ্ছে আবহাওয়ার পূর্বাভাস। আর সে কারণে রাজধানী সহ দেশ জুড়ে বেড়েছে গরম কাপড়ের বেচা বিক্রি। ফুটপাত থেকে শপিং মল সবখানেই জমে উঠেছে বেচাকেনা। অন্যদিকে হিমেল হাওয়া ও কুয়াশার প্রভাবে ঠান্ডা সর্দি জ্বরে আক্রান্ত হচ্ছেন শিশু ও বয়স্করা। তানভীর চৌধুরীর রিপোর্ট, ছবি তুলেছেন মুজিবুর রহমান ও রাতুল হাসান জয়। ভোরের সূর্য আর শিশির ভেজা ঘাস বলে দেয় প্রকৃতিতে লেগেছে পরিবর্তনের ছোঁয়া। বিদায় নিয়েছে হেমন্ত, কুয়াশার আঁচলে ডেকেছে প্রকৃতি। তাই তো দেশ জুড়ে নানা উৎসবে বরণ করে নেওয়া হচ্ছে শীত। এরই মধ্যে শীতের তীব্রতার ইঙ্গিত দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। কম বেশি প্রায় 5টি শৈত্যপ্রবাহের সতর্কতা দিয়েছে তারা। আবহাওয়ার পূর্বাভাস বলছে, ডিসেম্বরের শেষ দিকে উত্তরাঞ্চল সহ কয়েকটি অঞ্চলে 1 থেকে 2টি মৃদু শৈত্যপ্রবাহ এবং জানুয়ারিতে 2 থেকে 3টি মৃদু অথবা মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ বইতে পারে। তীব্র শীতের আগমনী বার্তায় এরই মধ্যে দেশ জুড়ে শুরু হয়েছে গরম কাপড় বেচা বিক্রি। রাজধানী ঢাকার বিভিন্ন এলাকায় বসছে শীতের পোশাকের পসরা। কি ফুটপাত, কি নামি দামি দোকান, সবখানেই চলছে বেচাকেনা। এই শীতের কাপড় কেনার জন্য বাচ্চাদের এখন তো কাপড় শুরু, ঢাকায় জন্য বোঝা যায় না, এটা গ্রামের বাড়িতে অনুভব করা যায়। ঠিক আছে, এখন এরা তো গ্রামের জন্য কিনতে আছে। সামনে শীত আসতেছে সেজন্য, এবং কি সামনের শীত আরো বাড়বে সেজন্য আমি আমার পরিবারের জন্য এইগুলা বস্ত্রগুলা কিনে যাচ্ছি। দেখা যায় একটু একটু ঠান্ডা লাগতেছে, আর বাইরে হলে বাচ্চারা সর্দি কাশির জন্য কম্বল কিনে নিতাম। সামনে তো শীত আইতেছে, শীতের জন্য গ্রামে পাঠাবো ওয়াইফের জন্য, তারপর আরো লোকজন আছে তাদেরকে শীতের কাপড় কেনার জন্য আসছি। বেশি একটু শীতের আবহাওয়াটা বেশি পড়ে, আমাদের ব্যবসাটা একটু ভালো হবে। গ্রামে যে জ্যাকেট ট্যাকেট কেনে সব গ্রামের জন্যই কেনে। এদিকে প্রকৃতিতে শীতের পরশ পড়তে না পড়তে শুরু হয়েছে ঠান্ডা সর্দি জ্বর। বিশেষ করে শিশু ও বয়স্কদের জন্য এ সময়টা খানিকটা ঝুঁকিপূর্ণ। সে কারণে তাদের সেবায় সতর্কতার কথা বলছেন চিকিৎসকরা। শীতের সময় যে ধুলাবালি এবং শীতের সময় কিছু মাইক্রো অর্গানিজম, ব্যাকটেরিয়া, ভাইরাস এগুলোর প্রকোপ বেশি হয়। এই কারণে বাচ্চা এবং বয়স্ক দুজনে ঝুঁকিতে পড়ে যায়। আর বয়স্কদের যত বয়স বাড়তে থাকে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, ইমিউনিটি কমে, আর হচ্ছে আপনার শরীরে যে লাংস, শ্বাসনালী এগুলো যে ইলাস্টিসিটি আছে এগুলো আস্তে আস্তে কমে আসে। শীতজনিত বা ঠান্ডাজনিত কারণে স্বাস্থ্যগত যে সমস্ত ঝুঁকি থেকে থাকে শিশু এবং বৃদ্ধদের মধ্যে শ্বাসকষ্ট, রেসপিরেটরি ট্র্যাক ইনফেকশন, এবং যাদের বংশগত এবং ব্রঙ্কিয়াল অ্যাজমা, যেটাকে বলি আমরা হাঁপানি, এই সমস্যাটা থেকে যায়, তাদের জন্য শীতকালে এই ঝুঁকিটা বেশি। ঋতু পরিবর্তন আর আবহাওয়ার প্রভাবে ছন্দপতন ঘটবে স্বাস্থ্য সুরক্ষায়। তাই সতর্ক হতে হবে জীবনযাপনে, তেমনটাই পরামর্শ বিশেষজ্ঞদের। তানভীর চৌধুরী, চ্যানেল টিটি নিউজ, ঢাকা, বাংলাদেশ।